তেজারতি কারবা? ওগুলো টাকা ওই কথা গয়না রেখে কেউ দেয় না নকুল। তোমার ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না নকুল। আমার মেয়ের বিয়ে দিন স্থির হয়ে গেছে। তাহলে অতগুলো টাকা শুধু আমায় ছেড়ে দিতে হবে? এটা মঠ নয়, এটা নকুল নদীর কাছে। নকুল আমার খুব দয়া করো, এই মেয়ের বিয়ে বন্ধ হয়ে যাবে। আমি তো বলে দিয়েছি তোমার 3000 টাকা কেটে রেখে দাও। আর তাও আমার মেয়ের বিয়েটা তুমি বন্ধ করে দিলে। ভগবান তোমাদের দোয়া দিয়ে দিয়েছে, তোমাদের সর্বনাশ হবে, তোমাদের সর্বনাশ হবে। একটা কথা বলছিলাম, কাজটা কিন্তু ভালো হলো না। কোন কাজ? ওই বামুন দিদির কথা বলছিলাম। ওর বাবা চক্রবর্তী মশাই আমাদের বাবার বন্ধু ছিলেন, আর তার মেয়ে আমাদের বাড়ি থেকে চোখের জল ফেলতে ফেলতে চলে গেল। কি বলছো? কি বলছো? কি অত দয়া ধর্ম দেখাতে গেলে বিষয় সম্পত্তি রাখা চলে না। আমি যা করেছি ঠিক করেছি, ঠিক করেছি। ও তুমি, আমি ভাবছিলাম কার সঙ্গে উনি কথা বলছে। তো ওই বুড়ির হয়ে অকালে তিহার ছিল বুঝি, পরের হাড়িতে ভাত খেয়ে তারা দেখবে উঠলে উঠেছে। যত সব বড় কথা আপদ জুটেছে আমার ঘাড়ে। ধান চালান দিচ্ছেন নন্দী মশাই? সিঙ্গাপুর তো গেল, কাতার অবস্থাও ভালো নয়। এই সময় ধান চালান না দিয়ে ধরে রাখলেই তো পারতেন, চচ্চর করে দাম বেড়ে যেত। যুদ্ধ তো এগিয়ে এলো, রাখবো কোথায়? গোলা ভর্তি তো জায়গা নেই। হ্যাঁ ভালো না, একটু দর পাওয়া যাচ্ছে ছেড়ে দিয়েছি। গঞ্জে পাঠাতে পারলে আরো ভালো দর পাওয়া যেত, কিন্তু অত ছুটি ছুটি কে করে বলো? আপনি একার কত কেন, ছেলেকে বলুন না। ছেলে পড়বি? সে তো খুব ভালোই হয়েছে নন্দী মশাই, তা মনে করুন না কেন। আমাদের এই বিষ্টুবাটি গায়ে ফকুল হলে প্রথম বিয়ে পাঠ। তা বটে, তা বটে, কিন্তু ল্যাশটিও বড় হয়েছে ধরা ছোঁয়ার বাইরে। তিন রাত্রি শুধু কেলাব, থেটা, গান আর বাজনা। মানুষের কোনো হাত নেই, তোকে তো যেমন করে হোক মানিয়ে নিতে হবে। না মানানো চায় না, কালো ভূতকে আমার বউ হিসেবে মানতে আমি রাজি নই। আমি বলছি না, বাবার অনেক জিদ আমি মেনে নিচ্ছি। না কিন্তু শোন, অদৃষ্টের মতো মানুষের হাত নেই। চুপ কর, এই অদৃষ্ট ফদৃষ্ট আমি মানি না, এটা বাবার তৈরি অদৃষ্ট। শোন শোন, আমি বলছি পাগলামি করিস না, তুই কদিন দেখ না, দেখবি সব ঠিক হয়ে যাবে। ঠিক হবার নয়, এটা কোনো ঠিক হবে না। নাও বকুল্লা, এবার তোমার গলা মালাটা বৌদির গলায় পরিয়ে দাও। বারে তুই কইয়ে দেবো দিকে মালাটা।
তোমরা থাকবে না আমি বেরিয়ে যাব বাবা বলছো মানা করবে না যাও বাবা বাবা